আনসার এনার্জি আনুমানিক 10 বছরের চেষ্টা আর কোটি কোটি টাকা ইনভেস্ট করার পরে আমরা বাংলাদেশে কম্বাইন হারভেস্টার তৈরি করি আর বিক্রি করি। সরকার বেশ কিছুবার আমাদের হারভেস্টার টেস্ট করেছে আর আমরা সবসময় করেছি। আমাদের হারভেস্টারের পারফরমেন্স ইম্পোর্টেড হারভেস্টার থেকে কোনো তুলনায় কম না। আমরা ধান আর গম দুইটাই হারভেস্ট করি। ধান হারভেস্ট করার সময় আমরা কাদা মাটিতে আর সোয়া ধানকেও হারভেস্ট করতে পারি। আমরা এই কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে বাংলাদেশে একটা সাপ্লাই চেইন দাঁড়া করিয়েছি। আমাদের ফ্যাক্টরিতে আমাদের বাংলাদেশি ছেলেদের কাজ শেখানো হয়েছে আর তারাই সব মিলে হারভেস্টারটা তৈরি করে। আমাদের এই চেষ্টা আর ইনভেস্টমেন্টের কারণে দেশের উন্নতি হচ্ছে, লোকরা কাজ শিখছে আর আমরা যেখানে কাজ করি সেই জায়গারও উন্নতি হচ্ছে। আমাদের জানা মতো আর কেউ কোম্পানি বাংলাদেশে হারভেস্টার তৈরি করে বিক্রি করে না। মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, জেনারেল ম্যানেজার আনসার এনার্জি বাংলাদেশ লিমিটেড। 2013 সাল থেকে অত্র প্রতিষ্ঠানে কর্মরত আছে। আনসার এনার্জি বাংলাদেশ লিমিটেড শুধুমাত্র একজন বাংলাদেশের লোকাল কম্বাইন হারভেস্টার প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আমাদের ব্যবস্থাপনা পরিচালক জুনাইদ ইয়াসিন এবং পরিচালক জনাব সৈয়দ মোহাম্মদ আলমগীর তাদের অক্লান্ত দক্ষতা, বিচক্ষণ ও ধৈর্যের সাথে বাংলাদেশের সর্বপ্রথম কম্বাইন হারভেস্টার তৈরি করেছেন, যাহা বাংলাদেশ সরকার দ্বারা প্ররক্ষিত অনুমোদিত। বর্তমানে আমাদের বেশ কিছু হারভেস্টার দেশের বিভিন্ন জেলায় মাঠ পর্যায়ে কাজ করতেছে। আমাদের প্রস্তুতকারক হারভেস্টারের মূল্য 70% টাকা দেশেই ব্যবহার হচ্ছে, যার ফলে দেশের টাকা দেশেই থেকে যায়। উক্ত টাকা দেশের ভিতরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় দেশের বিভিন্ন সরবরাহকারী প্রতিষ্ঠান শ্রমিকের কাছে চলে যায়, যার ফলে উক্ত টাকার 3 থেকে 4 গুণ দেশে অর্থনীতিতে উন্নয়নের ভূমিকা রাখছে। যদি বাংলাদেশে প্রতি বছর 1000টি হারভেস্টার আমদানি না করা হয় তাহলে দেশে কমপক্ষে $1,50,00,000 সাশ্রয় হবে। তাই সরকারের উচিত আরও প্রণোদনা ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে এই শিল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এর ফলে দেশের অর্থনীতিতে উন্নয়নে বিশেষ ভূমিকা রাখবে। আমি আল আমিন। আমরাই কেবল একজন বাংলাদেশে আনুমানিক 10 বছর ধরে আনসার এনার্জি বাংলাদেশ লিমিটেডের কম্বাইন হারভেস্টারকে দেশের বিভিন্ন মাঠে ধান কাটার শিক্ষাকে কাজে লাগিয়ে এই হারভেস্টারকে উন্নত করা হয়েছে। এই মেশিন অতীব সহজ ডিজাইনে তৈরি করায় গ্রামে থাকা মেকানিকরা সহজেই মেরামত করতে পারে। এই হারভেস্টারটি ম্যানুয়াল অপারেটিং সিস্টেম ব্যবহার করায় কম বয়সী যে কোনো ছেলেরা খুব সহজেই ড্রাইভিং শিখতে পারে। আতিকুর রহমান দীর্ঘদিন যাবৎ পার্সেস ম্যানেজার হিসেবে আনসার এনার্জি বাংলাদেশ লিমিটেডে কর্মরত আছি। আমার জানা মতে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা নিজস্ব প্রযুক্তিতে কম্বাইন হারভেস্টার তৈরি ও বিক্রয় করে। আমি প্রায় 100 সাপ্লাইদের নিয়ে একটি সাপ্লাই চেইন রক্ষা করি, যাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের মালামাল ক্রয় করে আমাদের নিজস্ব ওয়ার্কশপে 1000-এরও বেশি প্রকারের পার্ট তৈরি ও কোয়ালিটি চেক করে ওয়ারহাউজে রাখা। অতীতে হারভেস্টার তৈরি ও বিক্রয়ের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে। এই পার্টসগুলি সহজে ও সুলভ মূল্যে সব সময় পাওয়া যায়, কারণ এগুলি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। অনেক চেষ্টা করার পরেও আমরা বুঝতে পারছি যে আমরা যে দেশে হারভেস্টার তৈরি করি এটার খরচ বিদেশি হারভেস্টার থেকে বেশি হবে। দেশে খরচটা বেশি হওয়ার কারণ হলো আমরা যে লোহা, রাবার ইত্যাদি যেটা বাংলাদেশে কিনি ওটার দাম বিদেশ থেকে বেশি। আমরা যেই সাপ্লাই চেইনটা তৈরি করেছি বাংলাদেশে সেটা বিদেশ থেকে মতন মজবুত না। বিদেশি ফ্যাক্টরিরা প্রতি বছরে লক্ষ লক্ষ হারভেস্টার তৈরি করে খুব মজবুত সাপ্লাই চেইনের মাধ্যমে। বড় আকারে কাজ করে বিদেশি ফ্যাক্টরিরা প্রতি হারভেস্টার দামটা কমাতে পারে, কিন্তু আমরা তো এত বেশি হারভেস্টার একসাথে বানাতে পারি না, তাই জন্য আমাদের প্রতি হারভেস্টার দামটা একটু বেশি হয়। অনেক দেশে সরকাররা লোকাল সাপ্লায়ার্সদের বেশ সাহায্য করে। এই সাহায্যের মাধ্যমে দেশের উন্নতি হয় আর লোকাল সাপ্লায়ারদেরও উন্নতি হয়। আমরা আশা করি বাংলাদেশের সরকারও আমাদের সাহায্য করবে আর এই সাহায্য করে আমাদেরও উন্নতি হবে আর দেশেরও উন্নতি হবে আর ফরেন এক্সচেঞ্জও কম খরচ হবে।